আলম ভাই, হ্যাঁ ভাই, কি দেন তো ওই যে পুলিশের গাড়ি থেকে চুরি করে। আরে একটু আগে দেখে গেছি ভাই, পুলিশটা এই গাড়িটা এখনো রাখছে, এই যে মোটরসাইকেলটা। কত বড় সাহস দেখছেন আপনি, পুলিশের গাড়ি থেকে চুরি করে। খাইছে খাইছে, ওই দেখুন মোড়াইতেছে, দেখেন ওই যে ভাই, এটা হইলো আপনার মোবাইলের স্ট্যান্ড সম্ভব, মোবাইলের স্ট্যান্ড। হ্যাঁ, আর মোবাইল যে বক্সটায় রাখে বা মোবাইলের যে স্ট্যান্ডের উপর রাখে ওইটাই মনে হয়। ওইটাই ভাই, ওইটাই। হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে ব্যান গাড়িওয়ালা দেখছে ভাই, ভাই ব্যান গাড়িওয়ালা দেখছে, এই যে ব্যান গাড়িওয়ালা দেখছে, এই যে এখান থেকে আস্তে আস্তে নিচে দেখেন দেখেন এখন কি ভাব ধরতেছে, দেখেন মনে হইতেছে, হ্যাঁ মনে হইতেছে সে গাড়ির উপরে বসে রয়েছে, এরকম একটা ভাব দেখা যাচ্ছে। দেখেন ভাই, চিন্তা করছেন গাড়ি থেকে সিটু বা পুলিশের গাড়ি চুরি ভাই, কত বড় সাহস, পুলিশের গাড়ি থেকে চুরি। গাড়ি পুলিশের গাড়ি থেকে চুরি করে, চিন্তা করছেন? ছেলেটার আসলে প্রচুর সাহস। আসলে প্রায় সময় এখানে দেখি, বুঝছেন, এখানে হ্যাঁ এলো আখের রস বিক্রি করে, কথা বুঝতে পারছেন। আর এই সুপ্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটছে হচ্ছে এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যানের অপোজিটে ডাস্টবিনের সামনে এই গলিতে।